নমস্কার, আমি প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। পাশের বাড়িতে বিয়ে চলছে, নেমন্তন্ন না আমাদের নেই, তাই বাড়িতেই ভোজের আমেজ। আচ্ছা, আমার মতো আর কে কে আছো যে বিয়ে বাড়িতে ভোজের নেমন্তন্ন পাওনি? এসব এখন থাক, চলুন রান্না করি। প্রথমে 2 কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টা পরে চাল থেকে জল ঝরিয়ে একটি কাগজের উপর চালগুলিকে ভালো করে বিছিয়ে রেখে দিলাম শুকোনোর জন্য। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন রান্নার ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। এবার কড়াইয়ে ঘি গরম করে কতকগুলি কাজু আর কতকগুলি কিশমিশ একটু ভেজে নিলাম। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার ওই কড়াইয়ে 1 চামচ ঘি গরম করে 1 চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এটি দিয়ে গোবিন্দভোগ চালটিকে খুব ভালো করে মাখিয়ে নেব। নো ভেজাল, একদম ন্যাচারাল। কড়াইয়ে ঘি গরম করে হলুদ মাখানো গোবিন্দভোগ চাল দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নেব। এবার একটি সসপ্যানে ওই ভাজা চাল, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গুনে গুনে 4 কাপ জল, 2 কাপ চাল দিয়েছিলাম তার জন্য 4 কাপ জল। এবার ভেজে রাখা কাজু কিশমিশ আর পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিলাম গ্যাসে। আবারও বলছি, জলটা কিন্তু মেপে, কম হয়ে গেলে খিচুড়ি আর বেশি হয়ে গেলে হলুদ ভাত হয়ে যাবে। আমার কিন্তু কোনো দোষ নেই, আমি কিন্তু বলেই দিয়েছি। লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে চাল সেদ্ধ হওয়া পর্যন্ত হতে দেব। যারা আমার মতন ফার্স্ট টাইম করছেন তারা মাঝে মাঝে একটু ঢাকনা তুলে দেখে নেবেন জল আছে নাকি। এবার ঢাকা তুলে দেখলাম জল প্রায় শেষ। একটা চাল টিপে দেখলাম চাল সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি, একটু আলতো হাতে নেড়ে নিয়ে আবারও 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার মতো যাদের নেমন্তন্ন নেই তারা বাড়িতে এইভাবে বানিয়ে খান, আর যাদের নেমন্তন্ন আছে কি আর বলবো, যান তাড়াতাড়ি রেডি হয়ে নিন, আপনাদের তো আবার যেতে হবে। 2 মিনিট পরে ঢাকা খুলে দেখলাম একদম তৈরি হয়ে গেছে বাসন্তী পোলাও। এবার একটি বড় পাত্রে ঢেলে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তাহলে এর তৈরি হয়ে যাবে এই রকম ঝরঝরে বাসন্তী পোলাও, একদম চিপকাবে না। আবারও আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত গুড ডে, গুড লাক অ্যান্ড ইট সেফ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।